হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব রিজন ফর কনস্ট্যান্ট ফিটাল হার্ট সাউন্ড মনিটরিং ডিউরিং ইন্ডাকশন অফ লেবার। ঠিক আছে, তো ইন্ডাকশন অফ লেবারের সময় আমরা ফিটাল হার্ট সাউন্ড কনস্ট্যান্টলি মনিটরিং কেন করব? তো দেখো, কনস্ট্যান্ট ফিটাল হার্ট সাউন্ড মনিটরিং during induction of labor is crucial for several reason। অনেক রকমের রিজন রয়েছে, আমরা কেন দেখব সেটা। ঠিক আছে, তো দেখো, অ্যাসেসিং ফিটাল হার্ট সাউন্ড, ফিটাল হার্ট ওয়েলবিং, অ্যাসেসিং ফিটাল ওয়েলবিং। তো ফিটাল যে ওয়েলবিং রয়েছে কিনা সেটা আমরা দেখার জন্য ফিটাল হার্ট সাউন্ড মনিটরিং করছি। ডিটেক্টিং এনি ফিটাল ডিস্ট্রেস, ফিটালের কোনো প্রবলেম রয়েছে কিনা বা ফিটাল কোনো ডেথ হয়ে গেছে কিনা তার জন্য কিন্তু আমরা ফিটাল হার্ট সাউন্ড দেখব। মনিটরিং ফর আম্বিলিকাল কর্ড কম্প্রেশন, এটা কিন্তু মনে রাখবে, আম্বিলিকাল কর্ড কম্প্রেশন দেখার জন্য কিন্তু আমরা ফিটাল হার্ট সাউন্ড দেখব। অ্যাসেস ফিটাল রেসপন্স টু লেবার, ফিটাল রেসপন্স করছে কিনা লেবারকে, মানে লেবারের সময়, সেটাও কিন্তু দেখার জন্য ফিটাল হার্ট সাউন্ড আমরা মনিটরিং করছি। গাইডিং ইন্ডাকশন ডিজিজ, ফিটাল মনিটরিং ইনফর্ম করছে ডিসিশন অ্যাবাউট অক্সিটোসিন আগুমেন্টেশন, সার্ভাইকাল রাইপেনিং এবং সিজারিয়ান সেকশন। ঠিক আছে, ফিটাল হার্ট রেট মনিটরিং করছি, যদি ইন্ডাকশন দরকার হয় সেক্ষেত্রে অক্সিটোসিন আমরা দিব, তো সেক্ষেত্রে কিন্তু আমরা সিজারিয়ান সেকশন যদি করতে হয় তার জন্য কিন্তু আমাদের এটা দেখতে হবে। এরপরে দেখো, আইডেন্টিফাইং পোটেন্সিয়াল ইস্যু, সাইন্স অফ ফিটাল হাইপক্সিয়া অ্যাসিডোসিস। যদি ফিটালে অক্সিজেন যদি কমে যায় সেক্ষেত্রে ফিটাল হার্ট সাউন্ড আমরা কম পাবো শুনতে, আমরা সবাই জানি। অ্যাসিডোসিস হয়ে গেছে কিনা সেটার জন্য আমাদের কিন্তু ফিটাল হার্ট সাউন্ড দেখতে হবে। রিডিউসিং ফিটাল মরবিডিটি, ফিটালের যে মরবিডিটি রেটটা রয়েছে সেটা কিন্তু কমানোর জন্য আমাদের ফিটাল হার্ট সাউন্ড দেখতে হবে। রিডিউসিং দ্য রিস্ক অফ কমপ্লিকেশান, কমপ্লিকেশানটা রিডিউস করার জন্য কিন্তু আমাদের ফিটাল হার্ট সাউন্ডটা দেখতে হবে। তারপর দেখো, প্রমোটিং এ সেফ অ্যান্ড হেলদি ডেলিভারি, প্রমোট করছে একটা সেফ এবং হেলদি ডেলিভারির জন্য আমাদের ফিটাল হার্ট সাউন্ড কিন্তু দেখতে হবে। তো তোমাদের নিশ্চয়ই এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গিয়েছে। আজকে এইটুকুই। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে তোমাদের কাছে সবার আগে এই ভিডিওগুলো পৌঁছে যায়। তোমরা যদি আরও অন্য টপিকের উপর ভিডিও চাও, প্লিজ আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি চেষ্টা করব সেই টপিকের উপরে ভিডিও বানানোর। আজকে এইটুকুই, আবার দেখা হবে অন্য একটা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।